फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल माई डेली लाइफस्टाइल। तुम्हारा सबाई केमन आछो? आशा करी सबाई भालो आछो, सुस्थ आछो और आमिও ঠিকঠাকই আছি। তো এখন বেজে গেছে সকালবেলাতে 9:30। 9:30 থেকে আমি এখন তোমাদের সামনে এসে গুড মর্নিং উইশ করলাম। ভিডিওটা আগেই স্টার্ট করে দিয়েছি। আর আজকে তো দেখতে পেলে ব্রেকফাস্টে বানিয়েছি ফ্রেঞ্চ টোস্ট। আসলে কি হয়েছে বলো তো, ডিমগুলো যে নিয়ে এসেছি না, ডিমগুলো বুঝতে পারছি না কেন আপনি না কেমন চিটচিট খেয়ে যাচ্ছে। আমার মনে হয় ডিমগুলো মানে একটু পুরনো ছিল, তো ভাবলাম তাড়াতাড়ি ব্যবহার করে ফেলি, কারণ ফ্রেঞ্চ টোস্ট বানাতে গেলে ডিমটা একটু বেশিই লাগে। তো সেই জন্য কী করবো, আজ ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে ফেলাম। আর বহুদিন হয়ে গেছে বানাইনি, আমার ছেলে তো ভুলেই গেছে। ও বলছে কবে খেয়েছিলাম আমার মনেই পড়ছে না, মানে এরকমই ব্যাপার। আর আজকে বাবুর এখন অনলাইন ক্লাসে 9:30 থেকে থাকে, সেটা নেই। ওদের স্কুলে মানে হয়তো কিছু ম্যাডামদের কিছু কাজ আছে, তো সেই জন্য ও কিছু মানে মোবাইলে কিছু পাঠিয়ে দিয়েছে ওয়ার্ক, সেগুলো করতে হবে। আর ওদের আবার যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষাটা স্টার্ট হবে সেই 18 তারিখ থেকে, তো তার জন্য আবার কপিজ আনতে যেতে হয়। মানে ওদের স্কুলে স্ট্যাম্প দেওয়া যে সমস্ত কপিজ সেগুলো আনতে হবে, সেই মধ্যেই ওদেরকে এক্সামটা দিতে হবে, দিয়ে তারপর আবার সেটা সাবমিট করতেও যেতে হবে। তো সেই জন্য আর কি দেখা যাক আজকে যেতে পারি কিনা। 1টা অবধি টাইম আছে, যদি সব কাজকর্ম সেরে আজকে যেতে পারি তো ভালো। তো দেখি তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে নিই। মানে একবার করে খালি স্কুলে যাচ্ছি প্রত্যেক সপ্তাহে, আর একবার করে আসছি, এই করে যাচ্ছি। তো ওই জন্যই বোধহয় স্কুলের মানে কাজকর্ম মানে ম্যাডামরা থাকবেন, কারণ সাবজেক্ট টিচাররাই ওদের আর কি কপিসগুলো দেবে। তো ওই জন্যই বোধহয় মানে একজন টিচার এক একদিন ছুটিতে থাকছেন, তো সেই জায়গায় ওদের মানে কিছু ওয়ার্ক দিয়ে দিচ্ছে, সেগুলো করে দিতে হবে, করে বোধহয় ম্যাডামদের পাঠিয়ে দিতে হবে। তো আজকে চলো 9:30 তাড়াতাড়ি করে কাজকর্ম সারি, যদি একটু হাতে টাইম পাই। তো ভাবছি 1টার মধ্যে, তো 12টা-13টার মধ্যে যদি হয়ে যায় তো ভাবছি একেবারে গিয়ে নিয়ে চলে আসবো, যত তাড়াতাড়ি নিয়ে চলে আসা যায়। অ্যাডমিট কার্ডও আমি এর আগেই করিয়ে নিয়ে চলে এসেছিলাম, তো শুধু অসুবিধা নেই, গিয়ে অ্যাডমিট কার্ডটা ওদের শো করলে পরে ওরা কপিসগুলো দিয়ে দেবে। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা লাস্ট অবধি। তো তোমাদের সঙ্গে কথা বলে দেখো এবার বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। বিছানার পর কালকে দেখো মশারি টাঙিয়েছিলাম। আসলে এখন ওয়েদারটা এমন মানে খুব একটা এসি চালাতে লাগছে না, আর আমাদের যে ঘরে যে খুব যে মশা আছে সেটা কিন্তু নয়, কিন্তু ওই 2-3টে মশা হয়তো সারা ঘরের মধ্যে করে, আর রাত্রেবেলাতে ধারটায় যে শোয় মানে কোনাটাতে যে শোয় তাকে পুরো কামড়াবে। তো ওর বাপি শোয়, তো সেই জন্য বাপিকে কামড়ে দেবে, বা এই ধারটাতে আমি শুয়ে থাকি, বাবু তো মাঝখানে শোয়, তো সেই জন্য মানে কামড়ে দেবে বলে মশারিটা টাঙিনি। মশারিটা টাঙিয়ে শুলে কি বলতো একদম নিশ্চিন্তভাবে শোয়া যায়। আর এই দেখো মশারি তুলতে তুলতে আবার বাবুকে বলছি যে যা, যে ওয়ার্কগুলো ইয়েতে মোবাইলে পাঠিয়েছে সেগুলো করে নিয়ে যা, বসে থাকিস না ক্লাস নেই বলে। তো সেই জন্য দেখো মশারি টশারিগুলো ভালো করে গুছিয়ে নিই। বিছানাটা আমি এখন তুলে নিচ্ছি, বিছানাপত্র তুলে নিয়েছি, নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো রাত্রেবেলার মাছ রান্নাটা করে নিচ্ছি। তো মাছ রান্নার জন্য তোমাদেরকে আর এটা আর কি শেয়ার করবো, ওই যেরকম পেঁয়াজ রসুন আর কি, নুন হলুদ কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো এই দিয়ে মাছটা তাড়াতাড়ি করে একটুখানি পেঁয়াজটা কষিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি। রাত্রেবেলা রান্নাটা করে রাখলে তোমাদের বলেছি খুব সুবিধা হয়। তো দেখো এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছ টাছগুলো দিয়ে ব্যাস এদিকে মাছটা দিয়ে ফুটতে দিয়ে দেখো এবার এইদিকে আমি বাসন মাজছিলাম। আমি অলরেডি কিছুটা বাসন মাজাও হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। মাল্টিটাস্কিং যাকে বলে আর কি, একদিকে ওই রান্না করে বসে থাকলে তো আমাদের মেয়েদের হবে না, এদিকে আরও প্রচুর কাজ পড়ে থাকে। তো সেই জন্য দেখো তাড়াতাড়ি করে বাসন টাসনগুলো মেজে নিচ্ছে, নিয়ে এখনও প্রচুর কাজ পড়ে রয়েছে। ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, কিন্তু ঘরটা মোছা হয়নি, আর টুকটুক করে এবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। নিয়ে আজকে যা আকাশের ওয়েদার, মনে হচ্ছে না আজকে আর যেতে পারবো ওদের স্কুলে, তাও দেখো তাড়াতাড়ি করে নিচ্ছি। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়ে দেখো এবার চলে এসেছি ফ্রিজের মাথাটা একটু পরিষ্কার করতে, ফ্রিজের টপটা, কারণ ফ্রিজের টপটা খুব নোংরা হয়ে যায়, তো সব সময় করে উঠতে পারি না। আর তোমাদের তো বলেছি যে আমার একদম রোড সাইডে ফ্ল্যাটটা, তো এত ধুলো পড়ে, আর সবসময় সত্যি কথা। এই দেখো একটা তোয়ালে চাপা দেওয়া থাকে, আর এই দেখো তোয়ালে তোলার পরে তোয়ালের নিচে আবার মানে যে যা পারে যখন আর কি সব এনে ওখানে রেখে দেয়। তো ওই কাগজপত্রটা দেখে নিলাম যে ওটা দরকারি কাগজ কিনা, তো দেখলাম যে না ওটা দরকারি কাগজ নয়। তো সেই জন্য ওটা মানে ডাস্টবিনে ফেলে দিলাম। দিয়ে এবার দেখো ভালো করে একটা পরিষ্কার কাপড়, মানে পরিষ্কার যেটা দিয়ে আর কি মুছি সমস্ত ফার্নিচার, সেই মোছাটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছে। আর আমার কলিনটা শেষ হয়ে গেছে, এই মাসে দেখি ইয়েতে কলিনটা নিয়ে আসাতে হবে। তো দেখো এমনি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোয়ালেটা তো ধুয়ে পেতে দেবো, তো তার আগে দেখো ফ্রিজটা আসলে অনেকদিন পরিষ্কার করা হয় না, তো তোয়ালেটা তোলার পরেও গাটাগুলো বেশ ধুলো পড়ে যায়। যদিও আমি করে দিই কিন্তু তবুও ধুলো পড়ে যায়, তো সেই জন্য আজকে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। আর এই দেখো এটা বাবুর স্কুলে যাওয়ার রাস্তা, আমি এখন চলে যাচ্ছি বাবুর স্কুলে। একটা টোটো রিজার্ভ করে যাই, তোমাদের তো বলেছি।
এই দেখো, এই যে আমি টোটোতে, চলো আমার লাঞ্চ মেনুটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই দেখো, এখানে রয়েছে ওলের ডালনা, এখানে রয়েছে মুগের ডাল, আর এখানে রয়েছে এই দেখো পমফ্রেট মাছ। আর এইখানে এই যে রাত্রেবেলার মাছটা যেটা রান্না করে রেখে দিয়েছি সেই মাছটা, এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। তো বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের সামনে। এই দেখো, স্কুলে গেছিলাম তখন একটুখানি শেয়ার করলাম, স্কুলের ভিতরটা না শেয়ার করা হয়নি গো, আসলে ওদের স্কুলের সমস্ত গার্ড দিয়ে বসে থাকে তো সেইভাবে শেয়ার করা যায় না। তো এই দেখো, এই যে কপি নিয়ে চলে এসেছি, সমস্ত এক্সামস কপি, ম্যাপ আছে, ড্রয়িং শিট আছে। তো আজকে লাঞ্চ মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন বেজে গেছে 1:30, বাবু গেছে স্নান করতে, ওদের অনলাইন ক্লাসের প্রচণ্ড প্রেশার, আবার আজকে 3:30 থেকে অনলাইন ক্লাস আছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, আবার চলে আসবো নতুন একটা কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।